মানুষ হেঁটে রওনা দিচ্ছে। আচ্ছা ফাইন ভাই, তুমি কিছু বলবা? বলো। ভাত দিয়ে দিব, সমস্যা নেই। Hello guys, assalamu alaikum. This is Sujata from Manikganj and welcome to my channel again. So আজকে আমি যাচ্ছি আমার বাইকের টায়ার চেঞ্জ করতে। আমি MRF এর ম্যাসেটার টায়ারটা ইউজ করব, মানে লাগাবো আর কি। হ্যাঁ, বিকজ আমি আমাদের সিনিয়র যে ভাই ব্রাদার্সরা আছে, অনেকে আছে, যেমন পিয়াস ভাই আছে, শুভ ভাই আছে, আরফিন ভাই আছে, তো মোটামুটি অনেকেই সিনিয়র, অনেকে। ও মাই গশ, অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাড লাক, আল্লাহ মাফ করুন। তো সিনিয়র যত ভাই ব্রাদার্স আছে, তো তাদের কাছ থেকে তারা ইউজ করে, ম্যাসেটারটা ইউজ করে, তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে যতটা দেখলাম যে এতে ম্যাসেটার টায়ারটা নেওয়া আমার জন্য আই থিঙ্ক বেটার হবে। তো ট্রাই করতে দোষ কি। আর আমি গত ভিডিওতে আমার এর আগের যে আগের ব্লগটাতে আমি বলেছিলাম যে আমার এই টায়ারটা নিয়ে চালাতে এতটা সমস্যা হয় যেটা বলার মতো না। বিকজ আমার টায়ার, বাইকের টায়ার দুটা এরকম হয়ে গেছে, লাইক একদম মানে টাইসের মতো, শর্টকাট কথা টাইসের মতো। আমি পিচ ঢালাই রোডে তো মোটামুটি চালাইতে পারি, ইটস কমফোর্টেবল মোটামুটি, তবুও আনকমফোর্টেবল। এখন আমি চালাচ্ছি অবশ্যই, আমি বুঝতে পারতেছি। ইভেন যাদের বাইকের চাকা মানে বিট সবগুলো একদম শেষ হয়ে গেছে, তারা বলতে পারবে যে কেমনটা লাগে। অ্যান্ড আমার বাসায় ঢুকতে মেইন রোড থেকে একটু ভিতরে যাইতে হয় আমার বাসায়, তো ওইটুকু কাঁচা রোড অ্যান্ড ওইটুকু কাভার করতে আমার জীবন বের হয়ে যায়। লাইক বৃষ্টির মধ্যে আমি কখনো বাসার থেকে বাইক চালিয়ে নামতে পারি না, প্লাস রোড থেকে বাইক চালিয়ে নামতে পারি না, আমার বাইক ঠেলে নিতে হয়। তাই এতটাই মানে কি বলবো, খারাপ অবস্থা টায়ার দুইটার, যে আমার বাইক ঠেলে নিতে হয়। আমি বাইক চালানোর মতো কোনো ওয়ে আমার নাই। ইভেন আমার পা যেহেতু ভাঙা, তো সেহেতু আমি রিস্কও নিতে চাই না। তো যাই হোক, কোথা থেকে নিব, কিভাবে নিব, আই ডোন্ট নো। রনি ভাইয়া আছে, এফ রনি যে ইউটিউবের ওনার রনি ভাইয়া। সো মূলত হচ্ছে রনি ভাইয়া আমাকে হেল্প করবে। আমি রনি ভাইয়ার সাথে যোগাযোগ করেই হচ্ছে যাচ্ছি কোথা থেকে নিব, কীভাবে নিব। বিকজ এর আগে আমি কখনো আমার কোনো বাইকের টায়ার চেঞ্জ করি নাই বা চেঞ্জ করার প্রয়োজন হয় নাই। আমার আগের যে বাইকটা হিরো স্প্লেন্ডার প্রো হোন্ডা, তো ওইটাতে টায়ার চেঞ্জ করা লাগছে, বাট আমি চেঞ্জ করি নাই। একটা চেঞ্জ করছে হচ্ছে আমার মা নিয়ে ছোটো মামাকে দিয়ে চেঞ্জ করাইছে, অ্যান্ড আরেকটা যেটা সেটা হচ্ছে মানে দুই টাইমে চেঞ্জ করা হয়েছে। আরেকটা আমার ফ্রেন্ড, ও আমার বাইকটা প্রায় 6-7 মাসের জন্য নিয়ে গেছিলো ওর বাইক বিক্রি করাতে, সো ও চেঞ্জ করছে। কোথা থেকে কীভাবে করছে আই ডোন্ট নো, হ্যাভ নো আইডিয়া। যে বললাম যে আমি আমার কখনো প্রয়োজনই পড়ে নাই। তো দিস ইজ দ্য ফার্স্ট টাইম যে আমি আমার বাইকের টায়ার চেঞ্জ করতে যাচ্ছি। আর আমার বাইকের টায়ারের এরকম নাজেহাল অবস্থার হওয়ার কারণ হচ্ছে অলমোস্ট 32,000 কিলোমিটার চলছে আমার বাইক, যেখানে আমার ইচ্ছা ছিল 20 থেকে 25,000-এর মধ্যে টায়ার চেঞ্জ করে ফেলবো। বাট ইউ নো হোয়াট, আমার টায়ার নষ্ট হয়ে যাওয়ার পর অলমোস্ট 4,000-4,500 কিলোমিটার আমার রাইড শেষ এই চাকা নিয়ে। মানে এই চাকা নিয়েই আমি দৌড়াইছি আর কি। তাহলে বুঝেন কি একটা অবস্থা। অনেক রিস্ক ছিল, তারপর রিস্ক নিয়েই দৌড়াইছি, কারণ আমি বাইক ছাড়া চলতে পারি না, একদমই চলতে পারি না। ছোটোবেলা থেকে অভ্যস্ত, ছোটোবেলায় মায়ের সাথে ঘুরতাম, একটু বড় হলো পর আম্মুর বাইক নিয়ে ঘুরতাম, তারপর তো নিজের বাইকে চলে আসলো। তারপর চেঞ্জও করলাম, ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও চেঞ্জ করব, এটা আল্লাহ ভরসা, দেখা যাক যদি কখনো আল্লাহ দেয় তাহলে। তো এই হচ্ছে অবস্থা। টায়ার চেঞ্জ করার পরে আমি আমার বাইকটা ছোটোখাটো একটা সার্ভিস দিব। লাইক আমার
ওই যে বললাম 4 4:30, তার আগেই মেবি হচ্ছে কি আমি লাস্ট সার্ভিস করাইছি। এখনও সার্ভিস করাই নাই, যেটা কিনা আমার অতীব জরুরি হয়ে পড়ছে। দুইটাই, টায়ার চেঞ্জ করা প্লাস সার্ভিস, দুইটাই আমার অতীব জরুরি হয়ে পড়ছে। ও আমার সাথে কিন্তু জিমিও আসছে, হিয়া বলতে ভুলে গেছিলাম। তো জিমি আমার সাথে আসছে, কোকোকে নিয়ে আসি নাই কারণ আমার আজকে সারাদিন ঢাকাতেই লাগবে, সো দ্যাটস ওয়াই। সো গাইস আমার সাথে থাকেন, দেখেন আমি কি করি, কোথায় যাই, A to Z আমি ট্রাই করব আপনাদেরকে দেখানোর জন্য। সো স্টে উইথ মি, বাই। মানে জাস্ট কিচ্ছু করার নাই, একদম এখান থেকে পুরো আমিন বাজার পর্যন্ত অলরেডি প্রায় 6-7 কিলোমিটার জ্যাম রয়েছে। মানে কি করবো এখন, রং রোডে যাওয়া ছাড়া কিচ্ছু করার নাই। সামনে ব্রিজ ভেঙে গেছে, কয় বাজে খুলবে আল্লাহ ভালো জানে, মানে কয়েক ঘন্টা পর খুলবে আল্লাহ নোজ বেশ। এখন আমি বাধ্য হয়ে উল্টা পথে যাচ্ছি, বিকজ ওই রাস্তায় কম করে হলো কয়েক ঘন্টা জ্যাম পড়বে আল্লাহ নোজ বেস্ট। কারণ সামনে ব্রিজটা হচ্ছে ভেঙে গেছে, আমিন বাজারের যে ব্রিজটা ওইটা হচ্ছে ভেঙে গেছে, ওইটার কাজ চলতেছে। দ্যাটস ওয়াই এত লম্বা জ্যাম, মানে কি আর বলবো, কিছু বলার নাই। অনেকে বলবে যে আপু আপনি রং রোডে যাচ্ছেন কেন, হ্যান ত্যান। এখন ভাই রোদের মধ্যে 2-3 ঘন্টা বসে থাকা সম্ভব না, অন্তত আমার পক্ষে তো পসিবল না। এটা যদি আমার একটু দোষও হয়, ইটস ওকে, আমি মেনে নিলাম। আপনাদেরকে জ্যামগুলো দেখাইতে নিচ্ছি, দেখেন কত বড় জ্যাম। তাতে আমি জিজ্ঞেস করে ঘুরে আসছি। আমি সামনে গিয়ে আঙ্কেলকে জিজ্ঞেস করছি, রিক্সাওয়ালাকে, যে সামনে কি হয়েছে মামা, জ্যাম কিসের? তো বললো যে সামনে আপনি এদিক দিয়ে কেন আসছেন, আপনি ওই দিক দিয়ে যান, সামনে আমিন বাজার ব্রিজটা ভেঙে গেছে, ওইটা কাজ চলতেছে, এখানে লম্বা জ্যাম, একদম আমিন বাজার পর্যন্ত জ্যাম। এই যে জ্যামগুলা, আমি তো ভাবছি হয়তো বা ফার্স্টে ঢুকছি, মনে করছে যে হয়তো বা গাড়িরই জ্যাম বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম জ্যাম। পরে শুনলাম যে না, ব্রিজের কাজ চলতেছে সেই জ্যাম। এদিকেও তো প্রচুর গাড়ি, মানে এই রাস্তায় এত লম্বা জ্যাম মেবি আজকে ফার্স্ট দেখলাম আমি। এত লম্বা জ্যাম আমি কখনো দেখিনি এই রোডে, মানে এত, মানে প্রায় অলমোস্ট 5-6 কিলোমিটার জ্যাম আমি আজকে ফার্স্ট দেখলাম এই রোডে। এর থেকে বড় জ্যামও দেখছি আমাদের পাচিরা ঘাটে, বাট এই রোডে এইরকম জ্যাম ফার্স্ট টাইম। বেচারা, মানে কি বলবো, যারা গাড়িতে আসছে ওনাদের জীবন এমনিতেই শেষ হয়ে গেছে। মানুষ হেঁটে রওনা দিচ্ছে, কিচ্ছু করার নাই। এইরকম ঘন্টা চুক্তি মানে বসে থাকা পসিবল না, সবাই হেঁটে যাচ্ছে। চাই পেয়ে তো যাচ্ছি, চেপেই তো যাচ্ছি, বলছি আমি তো চাই পেয়ে যাচ্ছি, সামনে না যাইতে পারলে আমি তো যাইতে পারবো না, তাই না? সেইটাই তো বলছি, যে যাইতে না বলে তার যাবো না, বলছি সেইটাই তো বলছি, যাইতে না বলে তার যাবো না। ফাইনালি ছেড়ে দিছে, অন্তত শুধু বাইকগুলা উল্টা রোডেও। আমি কি আমি কই যাইতেছি, ম্যাপ তো আমাকে নিয়ে যাচ্ছে, আমি কি হারাই যাইতেছি নাকি? সেই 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 নাকি, সেই না, সেই না, হ্যাঁ একবারে বলতে
তুই চিনি না আমি কই যাইতেছি আমি জানি না। দেখ আমাদের টায়ার এখানে চেঞ্জ করবো না, অন্য এক জায়গায় চেঞ্জ করবো। দিয়ে আসো। তোমার মাইয়ার মতো। কি চা? হরলিক্স চা। ও হরলিক্স আর কফি মিক্স। আমার কি চেনা যাচ্ছে? ভাই কি বলবো আমি? হোয়াট শুড আই সে নাও? আচ্ছা ফাইন ভাই, তুমি কিছু বলবা? বলো, আমার উদ্দেশ্যে বলো, তোমার উদ্দেশ্যে না। সাবধানে যাও, ভালোভাবে যাও, টায়ারটি আগে চেঞ্জ করো। ও ভাই যে টায়ারের অবস্থা, আমাকে কত, আমার জন্য কত কষ্ট করে টায়ার নিয়ে আসছে এই কিন্তু বলছিলাম তো ফাইন ভাই, কিন্তু হচ্ছে মানে টাকা আমি দিছি, কষ্ট আমি করছি। কষ্টটা হচ্ছে রান্না ভাই করছে, কিন্তু টাকাটা আমি দিছি। তো মানে তার কষ্টের ফলে টাকাটা আমি দিছি। ইভেন চাও সেই খাওয়াইছে, আমি টাকা দেই নাই। আমার 4 টাকা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। চলো তোমার রাস্তা দেখা যাক। আমি এখন চলে যাবো। সো বাই। মানে টায়ার চেঞ্জ করবো আর কি। এখন টায়ার চেঞ্জ করতে যাব, তখন টায়ার এক জায়গায় চেঞ্জ করতে গিয়া ঘুরে আসছে, তাই না ভাই? হ্যাঁ, আমরা সবাই স্বার্থবাদী, ইউ হ্যাভ টু বুঝতে হবে। লোক মাইন্ড করবে বলো। কি বলে ওই লোক মাইন্ড করবে কেন? কইলাম এমনি কেন তার দোকানে গিয়েও আমরা আবার ফেরত আসছি। চলো হাই, ওকে বাই বাই বলে দাও তো। বাই, আল্লাহ হাফেজ। এটা আল্লাহ হাফেজ বলে রনি ভাই অনেক আমি হাত দাও, সরি। হ্যাঁ, ভাত দিয়ে দিব না, সমস্যা নেই। আমি অনেক বড় ইউটিউবার না ভাই, আমি ছোট্টখাটো একটা মানুষ, মাঝে মধ্যে ইউটিউবিং করি, হারায়া যাই, আবার খুঁজে বাই করে মানুষ আমারে। আচ্ছা, যেমন এই আজকে আমি খুঁজে বাই করছি। যাই হোক, ওই যে আরেকজন সে গাড়ি তোঠার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, হাই, উঠবা গাড়িতে? ওকে। আচ্ছা, আমি এখন 3S সেন্টারে যাচ্ছি, আমার বাইকের সার্ভিস করাবো। ফাহিম ভাই আমাকে মেন রোডে উঠাই দিচ্ছে। এই যে ফাহিম ভাইয়ের পেছনে পেছনে আমি যাচ্ছি। ইউটার্ন নিয়ে যাবো, ইউটার্ন করে বাম পাশের রাস্তা দিয়ে সোজা যাবা। সোজা গেলে প্রথম ডানে দিয়ে একদম লাস্ট মাথায় গেলে, আচ্ছা ওয়েট ওয়েট, ইউটার্ন নিয়ে বামে রাস্তা গেছে, তাই তো? হ্যাঁ, বামের সাইড রোডটা দিয়ে শেষ মাথায় গিয়ে ডানে যাবা, আবার ডানের শেষ মাথায় গিয়ে বামে গেলে। আচ্ছা, আমি ওই যে এই নিয়ে নিছি, ম্যাপ খুলে নিছি। ম্যাপ নিছো? তারপরে বলে দিলাম। টাটা ভাই, আল্লাহ হাফেজ, বাই, টাটা। তোমার মাইয়ার মতো আমি সবসময় বলি, তোমার মেয়ের বয়স 4, ওর বয়সও 4। তোমার মেয়েও বাংলাদেশ ঘোরা শেষ, ওরও ঘোরা শেষ, ঠিক আছে? দুইটা লিজেন্ড, একটা পশু একটা মানুষ, এই তো সেম বয়স। ঘোরা দিয়া হচ্ছে কথা, মানুষ হোক আর যাই হোক, সব মানে কথা সবাই শুনে। জিমি, টাটা, বাই ভাইয়া, আল্লাহ হাফেজ, থ্যাংক ইউ সো মাচ, টাটা ভাই। I'm on my destination. থাক, আমি নিয়ে যাচ্ছি। আমরা এখন কই যাইতেছি বাবা? কই যাচ্ছি আমরা? টায়ার চেঞ্জ করতে যাচ্ছি। হ্যাঁ, যেহেতু আমাদের এসিআই সেন্টারে আমার এখানে টায়ার চেঞ্জের কোনো অপশন নাই, বা তারা করে না, তো আমি বাইক সার্ভিসে দিচ্ছি। বাট টায়ারটা খুলে নিয়ে আমি যাচ্ছি আরেক জায়গাতে টায়ারটা চেঞ্জ করার জন্য, কারণ ইয়ামাতে এই কাজগুলো করে না সার্ভিস সেন্টারে। সো চলেন যাই।
এখন বলি যে আমাদের আমি যে সার্ভিস করাইছি, তো ভাবলাম যে টায়ারটা দূরের থেকে কেন লাগাবো, একবারে সার্ভিসে এসে দেন লাগাই। তো যেহেতু আমাদের ইয়ামা সার্ভিস সেন্টারে টায়ার চেঞ্জ মানে টায়ারের কোনো কাজ করে না ওনারা, সো আমি টায়ার কী বলে চাকা খুলে নিয়ে বাহিরে গিয়ে দেন হচ্ছে টায়ার চেঞ্জ করে নিয়ে আসছি। অ্যান্ড সার্ভিসও শেষ এখন শেষ বেঁধে আমি রিল্যাক্স করতেছি। সবাই চলে গেছে, অলরেডি 8টা বেজে গেছে। তো গাড়ি ওয়াশ হইল অ্যান্ড আমি চলে যাব এখন। আর যেহেতু আমি এমআরএফের ম্যাসেটারটা মানে লাগাইলাম, এখন দেখি যে কীরকম, কারণ বাকি যে ভাইয়া ব্রাদার যারা ছিল ইউজার যারা, তাদের কাছ থেকে আমি ভালো কমেন্টস পাইছি। এখন হচ্ছে নিজের পালা, আমি নিজে ইউজ করব, নিজে ইউজ করার পর বলতে পারবো যে আসলে কেমন। অ্যান্ড সো অবশ্যই আমি 1-1.5 মাসের আগে বলবো না, রিল্যাক্সে চালাবো, সপ্তাহ কমপক্ষে সপ্তাহ 2-15 দিন চালাবো, তারপরে আমি বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কীরকম। আর নিজে ইউজ না করলে বোঝা যায় না। আর সো নিজের ইউজটা হচ্ছে সবচেয়ে মানে কি বলবো, আমার কাছে অন্তত বেশি গুরুত্বপূর্ণ। আমি নিজে ইউজ করে কেমন ফল পাচ্ছি কেমন, সেটা আমি কোনো একদিন আমার নেক্সট কোনো ব্লগে আমি বলবো। আর কি বলবো, কিছু বলার নাই, ওইটা আমি নেক্সটে বলে দিব। সো থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান, স্টে উইথ মি। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা যারা করেন নাই প্লিজ তারা তাড়াতাড়ি করে গিয়ে সাবস্ক্রাইব বাটন একটা ক্লিক করে দেবেন। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ, বাই।